আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার অনেক আপুরাই জিজ্ঞেস করে যে 6 মাস প্লাস বাচ্চাদেরকে কিভাবে গাজরটা খাওয়াবো। তো সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো গাজরটা প্রথমে 2 টুকরা করে আমি সেদ্ধ করে নিয়েছি প্রায় 1 ঘন্টা ধরে, কারণ গাজরটা খুব ভালো করে সেদ্ধ হতে হবে। তারপর গাজরটা এইভাবে আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিলাম। এই গাজরটা এখন আমি বাচ্চাদেরকে খাওয়াবো। তো গাজরের মধ্যে অনেক পুষ্টিগুণ আছে যে বাচ্চার জন্য অনেক উপকারী। আমি এইভাবেই খাওয়াই আলহামদুলিল্লাহ।